ভিতরে আর পাখিগুলো সুন্দর লাগছে দেখতে। সো গাইস অনেক কষ্টের পর নিয়ে আসবো, তারপরে টাঙাবো। সো গাইস আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানটা একটা ছোট পাড়া, আমি কিছু পাখি নিয়ে আসবো, তার জন্য একটা ছোট পাড়া বানাবো। সো এই নেট ফেট সব রেডি করছি। সো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, কী কী পাখি আনি আর কলোনিটা কেমন বানায়, তো কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। গাইস ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকুন এন্ড লাস্ট পর্যন্ত দেখুন আমরা কি কি করি এন্ড কেমন করে কলোনিটা বানাই। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস আমার খাঁচাটা এতটা রেডি হয়ে গেছে, আর এখন কাজ বাকি আছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখন বাকি আছে কভার বানাবো, আর অনেক জায়গায় ফাঁক থাক আছে, ওগুলো ঠিক করে করবো। তো আপনারা দেখতে থাকুন আমি কেমন করে খাঁচাটা বানাই। জলের টেম্পারেচার যেন সমান হয়ে যায়, তারপর প্যাকেটটা নিয়ে ঠিক আছে। মাটি সো গাইস অনেক কষ্টের পর খাঁচাটা পুরো রেডি, আর এই 4টা পাখি এখন আছে, একটা উড়িয়ে দিয়েছে। সো গাইস কেমন লাগলো, এবার রেগুলার আপনাদেরকে কন্টিনিউ ভিডিও কল দেখতে পাবেন কী করছে পাখিগুলো। আর দুটো হাঁড়ি টাঙাবো এখানে, তো হাঁড়িটা সন্ধ্যায় নিয়ে আসবো, তারপরে টাঙাবো। সো গাইস কালকে সন্ধ্যায় এগুলো দুটো হাঁড়ি কিনে নিয়ে এসেছি, আর এটাও নিয়ে এসেছি, ভিতরে দিয়ে দেবো। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, টাঙিয়ে দিই এটা। তো দেখুন ভিডিওটা। সো গাইস আমি আছি খাঁচার ভেতরে, আর পাখিগুলো খুব সুন্দর লাগছে দেখতে। হাড়ি দুটো টাঙিয়ে নিচ্ছি, তো ভিডিওটা আপনারা দেখতে পাবেন। সো গাইস ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এমনি ভালো ভালো ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।